হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। আজকের গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটি এই গ্রীষ্মকালীন সময়ে দেখা দিয়ে থাকে আমাদের সকলের, বাচ্চা থেকে শুরু করে আর বৃদ্ধ বয়স্ক মানুষদের পর্যন্ত এই রোগটি দেখা দেয়। এই রোগটি হলো শুষ্ক কাশি। এই শুষ্ক কাশি আমাদের এই গ্রীষ্মকালীন সময়ে বেশিরভাগ দেখা দিয়ে থাকে। শুষ্ক কাশিটা হওয়ার ফলে আমাদের যে শরীরের অসুবিধা বা সিমটমগুলো কি হয়, কি অসুবিধা হয়, এবং হোমিওপ্যাথিতে একটি চমৎকার ওষুধ রয়েছে যা কিন্তু শুষ্ক কাশির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই ওষুধটি শুধু শুষ্ক কাশির ক্ষেত্রে কাজ করে তাও নয়, ফুসফুস, লাংস বা আপনার যে যক্ষা কিংবা নিউমোনিয়া, ব্রঙ্কাইটিসের যে কাশিগুলো হয়ে থাকে বা সিমটমগুলো ফুটে ওঠে, সেক্ষেত্রে কিন্তু যে হোমিওপ্যাথি ওষুধটি আপনাদেরকে জানাবো তা খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তো বন্ধুরা, আমি ডাক্তার মাজিদ পাইক, হোমিওপ্যাথি চিকিৎসা আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাই। যে সমস্ত দর্শক বন্ধু আমার এই চ্যানেলটি নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং ওষুধ, খুবই ভালো ভালো হোমিওপ্যাথি ওষুধ আপনাদের সামনে তুলে ধরব। সেই ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পাবেন। তো চলুন শুরু করি যে শুষ্ক কাশির যে হোমিওপ্যাথি ওষুধটি রয়েছে সেটি কি। শুষ্ক কাশি এটি কেমন ধরনের আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেক সময় রুগী দেখবেন বা আপনার বাড়ির বাচ্চারা কিংবা বয়স্ক মা বাবা, সন্তান সন্ততি প্রচুর হারে একটানা কাশতে থাকে, হাঁচি করতে থাকে, হাঁচি হয় এবং তার সঙ্গে কাশতে কাশতে গলায় মনে হয় যেন কি শিরশির করছে কিংবা কুটকুট করছে, গলা খুসখুস করছে। এইভাবে প্রচণ্ড হারে এক নাগাড়ে কাশতে শুরু করে, কিন্তু কফ ওঠে না। আর রুগী যতই নড়াচড়া করে তার সেই কাশি কিংবা রোগ বেড়ে যায়। যদি স্থিরভাবে চুপ করে থাকে তাহলে কিন্তু সে একটু ভালো বোধ করে বা আরামে থাকে, কিন্তু যদি একটু নড়াচড়া করে তার রোগটি বেড়ে যায়। এমনই লক্ষণ দেখা দেয়। আর এই শুষ্ক কাশির কারণে বুকে লাগে, মাথায় লাগে, মাথা ভারী হয়ে যায়, আর পেটেও পর্যন্ত ব্যথা হয় এই শুষ্ক কাশির কারণে। শুষ্ক কাশিটা এমন একটি কাশি যা খুবই কষ্টদায়ক এবং খুবই বেদনাদায়ক। কাশতে কাশতে অনেক সময় গলা ব্যথা হয়ে যায়। গলা ব্যথার কারণে কিছু খেতে অসুবিধা হয়, গলা বসে যায়। এই যে পরিষ্কার কথা বলছি, এই কথাটা পরিষ্কার আর আসে না। যেমন গলা ধরা একটা কথা হয়, তেমনিভাবে গলা ধরে যায় এই কাশতে কাশতে। বুক, পেট এবং মাথা পর্যন্ত ভারী হতে থাকে, অর্থাৎ কাশি যখন হবে তখন মনে হয় যেন মাথার মধ্যে একটা কিছু বাজছে বা মাথাটা ফেটে যাবে, এমন মনে হয় এই শুষ্ক কাশির কারণে। আর এর সঙ্গে হাঁচি হতে থাকে প্রচুরভাবে হাঁচি হতে থাকে। মাথা অনেক সময় ব্যথাও করতে পারে এই শুষ্ক কাশির কারণে। এই গ্রীষ্মকালীন সময়ে এই ঠান্ডা থেকে গরমে আসা বা হঠাৎ গরম বোধ করা, এই সময়ে যে কাশিটা আপনাদেরকে দেখা দিচ্ছে বা আপনাদের হচ্ছে, এই হোমিওপ্যাথি ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ পালন করে থাকে। এই সময় এই গ্রীষ্মকালীন এই শুষ্ক কাশিটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা দিয়ে থাকে। এই গ্রীষ্মকালীন যে ওয়েদার রয়েছে, আপনারা দেখবেন অনেক সময় রাতে কিন্তু পাখা চালিয়ে শুচ্ছেন, ঠান্ডা লাগছে শরীরে, আবার কিছুক্ষণ পরে আপনি যখন পাখাটা বন্ধ করে দেবেন দেখবেন ঘেমে যাচ্ছে। এই যে অল্টারনেট ঘাম এবং ঠান্ডা গরম, এর ফলে যে শরীর খারাপ হয় বা কাশি হয়, এই শুষ্ক কাশিটা, এক্ষেত্রে কিন্তু এই হোমিওপ্যাথি যে ওষুধটি জানাবো সেটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। একদম ম্যাজিকের মতো কাজ হবে এই হোমিওপ্যাথি ওষুধটি। আর যে লক্ষণটি আপনাদেরকে জানাবো শুষ্ক কাশির কারণে অনেক সময় দেখা যায় যে এই গ্রীষ্মকালে
কাশতে কাশতে অথবা এই গ্রীষ্মের সময়, এই গরমে, অতিরিক্ত গরমে বা এই গ্রীষ্মের সময় অনেকের দেখবেন নাক থেকে রক্ত বের হয়, নাক থেকে রক্ত পড়তে থাকে এই সময়। সেক্ষেত্রে কিন্তু খুবই আশ্চর্যভাবে কাজ করবে এই ওষুধটি। যে ওষুধটি বলতে চলেছি সেটি হলো ব্রায়োনিয়া অ্যালবাম। হোমিওপ্যাথি খুবই গুরুত্বপূর্ণ এবং বহুমুখী ওষুধ এই ব্রায়োনিয়া অ্যালবাম। ব্রায়োনিয়া অ্যালবাম ওষুধটির মধ্যে যে সিমটমগুলো আপনাদেরকে জানালাম সব কিছুই এই ওষুধের মধ্যে রয়েছে। শুষ্ক কাশি, ব্রঙ্কাইটিস এবং কাশতে কাশতে বুকে ব্যথা, পেটে ব্যথা, মাথায় যন্ত্রণা বা ব্যথা, মনে হয় কাশতে কাশতে মাথা যেন ফেটে বের হয়ে যাচ্ছে, এই সমস্ত লক্ষণ কিন্তু ব্রায়োনিয়ার মধ্যে রয়েছে। আর গ্রীষ্মকালীন ক্ষেত্রে এই ওষুধটি খুবই উপকারী এবং নাক দিয়ে যাদের রক্ত বের হয় গ্রীষ্মের সময় ঠান্ডা লেগে বা শরীর গরম হয়ে গিয়ে, এই ব্রায়োনিয়া ওষুধটি অতি কার্যকরী। কাশতে কাশতে গলায় ব্যথা কিংবা হালকা জোরো জোরো ভাব অথবা মাথা ব্যথা, মাথা যেন মনে হচ্ছে চেপে ধরে আছে, বুক চেপে ধরে আছে, এক্ষেত্রে এই ব্রায়োনিয়া অ্যালবাম খুবই উপকারী এবং খুবই আশ্চর্যভাবে কাজ করে থাকে এই ব্রায়োনিয়া অ্যালবাম। শুধু তাই নয়, অনেক সময় দেখবেন অনেক গর্ভধারিণী মায়ের বুকে যে ঠুনকো লাগে সেই ক্ষেত্রেও কিন্তু এই ব্রায়োনিয়া অ্যালবাম খুবই ভালো কাজ করে থাকে। ব্রায়োনিয়া অ্যালবাম এই ওষুধটি আপনারা 30 শক্তির নেবেন। 30 শক্তির ওষুধ। এই ওষুধটি অ্যাডাল্ট বড়রা আপনার 5-6 বছরের উপর থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত 1 থেকে 2 ফোঁটা দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়া দাওয়ার আগে আগে মুখে ফেলে 2 ফোঁটা করে খাবেন। আর যদি বাচ্চাদের খাওয়াতে চান সেক্ষেত্রে আপনারা 6 মাস বয়স্ক বাচ্চাদের 6 থেকে 7, 8, 9, 10 কিংবা 4 বছর 5 বছর পর্যন্ত এই লেভেলের বাচ্চাদেরকে আপনারা 1 চামচ জল নেবেন, ছোট একটা চামচ, যে চামচে দুধ খাওয়ায় কিংবা চা চামচ বলা হয় সেই চামচের 1 চামচ জল নিয়ে তাতে 1 ফোঁটা ফেলে দিয়ে বাচ্চাকে খাওয়াবেন। দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়া দাওয়ার আগে আগে মুখে ফেলে এই ওষুধটি খাওয়াবেন। তো বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করলাম শুষ্ক কাশির ক্ষেত্রে, এমনকি এই ব্রায়োনিয়া অ্যালবাম আপনার যে ফুসফুস রয়েছে, লাংস রয়েছে, ফুসফুসের মধ্যে কিন্তু কফ আদৌ জমতে দেবে না, পরিষ্কার করে দেবে এবং বুকের মধ্যে যদি চাপা কোনো কফ থাকে সেই কফটাও তুলে দিতে সাহায্য করে এই ব্রায়োনিয়া অ্যালবাম। তো বন্ধুরা, ব্রায়োনিয়া অ্যালবাম বহুমুখী ওষুধ। এটি আপনারা যে কোনো সময় নির্দ্বিধায় আপনারা খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি আপনি মনে করেন যে আপনার শরীর খারাপ লাগছে, গলা খুসখুস করছে, তাহলে সঙ্গে সঙ্গে আপনি ব্রায়োনিয়া খেয়ে নেবেন, দেখবেন আপনার সেই কষ্টটা দূর হয়ে গিয়েছে, আপনারা সুস্থ হয়ে গিয়েছেন। তো ভিউয়ার্স, যে সমস্ত বন্ধু ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান দেওয়ার জন্য পরের ভিডিও আমি তৈরি করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।